हेलो फ्रेंड्स, अस्सलाम वालेकुम। आमी एम जशीमउद्दीन खंदकार, जे कपड़े टेक्नोलॉजी चैनल पक्ष के जाची वेलकाम। आजकल वीडियो में अपने साथ शेयर करब हाउ टू सेट अप फेसबुक ऑफर एड्स इन एडवांस फेसबुक एड्स मैनेजर बांगला ट्यूटोरियल विषयटी नहीं। वीडियो शुरू कर आगे प्रथम जो चैनल थे घूर आसी, तपर आजकल वीडियो शुरू करब। एट हमारे यूट्यूब चैनल जे कपड़े टेक्नोलॉजी, एखान के अपना हाउ टू सेट अप फेसबुक ऑफर एड्स इन एडवांस फेसबुक एड्स मैनेजर पशाशी सोशल मीडिया मार्केटिंग विभिन्न वीडियो, ताछाड़ा अपना एखे गूगल एड्स और डिजिटल मार्केटिंग विभिन्न विषय पर विभिन्न वीडियो अपना एखान देखते पें। अच्छा, तो चलो एखे आजकल वीडियो शुरू करी। एन आजकल वीडियो मूलत एखे कीसर उपरे आजकल वीडियो हमने देखा गया क्यों एखान देखा गया कि अफार एड जेटा कि एखान क्यों बिजनेस मध्य क्यों करते अफार सेट कर एडभार्टाइज करते टोटल विषयगू आज के देखो। तो हमें एखे क्षेत्र करार्जन प्रथम क्यों करते हैं हमारे एखान एड मैनेजर ढुकार पर एड अकाउंट सिलेक्ट करते हैं। तपर देखा अबजेक्ट सिलेक्ट करो अबजेक्ट के मूलत देखा गया कि कैम्पेन सेट आप करब। तेल धरना एखान ट्राफिक कैम्पेन देखा दिल, ट्राफिक कैम्पेन देखान पर एखान ट्राफिकर कैम्पेन सेट कर अपशनगू चले आसे। तेल एखान धरना अपना एखे कैम्पेन नेम, प्रथम कैम्पेन नेम दीबें, तपर एखान कैम्पेन डिटेल्स, तपर आपनारा कैम्पेन जो टोटल बजेट दीते हैं एखान टोटल बजेट दीते हैं। तो एखान धरने अपना बजेट अथवा अपनी इच्छा कर आलदा आलदा बजेट एड सेट दीते हैं एड सेट के तेल एखान जो बजेट ना दें तो अपना एड सेटे जाबन एड सेटे जाने इच्छा कर लेना क्यों करते अपना जो एकाधिक एड सेट तैयारी करें से एकाधिक एड सेटर अपनी इच्छा कर आलदा आलदा बजेट शिड्यूल एखे सेट करते। अच्छा, जैक एखान अपना एड सेट आसार पर एखान एड सेटर नेम, तपर आपनारा एखान अपना क्यों करबें अपन वेबसाइटर भेतरे अपन बिजनेस भेतर आपकी ट्राफिक बढ़ाबें। तो क्षेत्र में धरने अपना क्यों करबें एखान अपना वेबसाइट देखा देवें जो अपने वेबसाइटर भेतरे ट्राफिक बढ़ाबें। तो से विषयता तपर एखान निज दिखे आसि आसार पर अफारे विषय एखे तेल एखे कि वेबसाइटे ट्राफिक पड़ा। तो क्षेत्र में वेबसाइट बिजनेस रिलिवेंट वेबसाइट तेल जेधरण बिजनेस करी ओईरण क्यों करबसाइट थको से क्षेत्र में मन करें इ कमार्स रिलेटेड बिजनेस करी अन्य जोधर बिजनेस करी से रिलिवेंट वेबसाइट थकोर वेबसाइटर भेतरे जेधरण प्रोडक्टगुल्लो थको से ही धरने प्रोडक्टर जो क्यों करब एखान अफार तैरि क्यों करबा से अफार तैरि अफार एखे क्यों तैरिरा एडभार्टाइज करबर कस्टमारे तो करार्जन क्यों करते हैं আমরা কি করব আমাদের প্রোডাক্টের যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমাদের বিজনেসের তার জন্য এখন আমরা কি করব আমরা একটা ডিসকাউন্ট দেব একটা অফার দেব। তো সেটা করার জন্য এখন আমরা কি এখান থেকে এই যে অফার অপশনটা আছে আমার এখানে এই অফার অপশন থেকে এটা কি করা আছে এখানে অফ করা আছে তাহলে এটা বাই ডিফল্ট কি করা থাকে আমাদের আমাদের এডসেটের অপশনে এটা বাই ডিফল্ট অফ করা থাকে। তাহলে আমরা করতে গেলে এটা প্রথমে কি করতে হবে এটা আমাদেরকে এখান থেকে অন করতে হবে। তাহলে এটা আমরা অন করলাম, অন করার পরে এখন থেকে আপনারা কেন অফারের বিষয়টা যে আপনারা কেন সেট করবেন তো সেই ক্ষেত্রে আপনারা কোন পেজ থেকে আপনাদের কোন বিজনেস পেজ থেকে করবেন প্রথমে সেই পেজটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তাহলে এখান থেকে ধরুন আমি আমার কি করলাম আমি আমার এই ডিজিটাল ক্যামেরা অনলাইন তাহলে আমি কি করলাম আমি আমার ডিজিটাল ক্যামেরা অনলাইন এই বিজনেস পেজটা এখানে দেখাই দিলাম। দেখানোর পরে এখান থেকে আমি একটা অফার এখন কি তৈরি করব তাহলে আমি এখান থেকে ক্রিয়েট অফারে ক্লিক করলাম। করার পরে এখান থেকে ধরুন যে কি আমার এখানে অফার এই যে ক্রিয়েট অফার অফার তৈরি করার আমাদেরকে একটা অপশন চলে আসছে। তাহলে এখান থেকে কি আমাদের প্রথমে কি করতে হবে অফার তৈরি করার জন্য এখান থেকে আমাদের অফার টাইটেল, তাহলে অফার টাইটেল আমি কত ক্যারেক্টার লিখতে পারবো, তারপর কি আছে অফার ডেসক্রিপশন, ডেসক্রিপশনে কত ক্যারেক্টার লিখতে পারবো, এই যে অপশনগুলো ডান পাশে দেওয়া আছে। তাহলে এখানে একটা স্যাম্পল দেওয়া আছে, যে ধরুন এখানে স্যাম্পল দেওয়া আছে এই যে কি 20% কি আছে অফ ইউর নেক্সট পারচেস, মানে এরকম একটা স্যাম্পল দেওয়া আছে। এখান থেকে ধরুন আমরা আমাদের নিজেদের মতো করে টাইটেল ডেসক্রিপশন মানে সমস্ত বিষয়গুলো এখানে আমরা তৈরি করব। তাহলে প্রথমে দিলাম ধরুন যে এখানে কি দিলাম আমরা 40% আমরা কি দিলাম 40% দিলাম ডিসকাউন্ট আমরা কি লিখলাম এখানে 40% ডিসকাউন্ট আমরা এখানে লিখেছি 40% ডিসকাউন্ট ফর সেল অল প্রোডাক্টস। তাহলে আমরা এখানে কি দিলাম যে 40% ডিসকাউন্টটা কি হবে আমাদের প্রোডাক্টগুলো এখান থেকে সেল হবে আমাদের যতগুলো প্রোডাক্ট আছে আমাদের বিজনেসের আমাদের আমাদের যতগুলো প্রোডাক্ট আছে আমাদের এখানে বিজনেসের ভিতরে আমাদের ওয়েবসাইটে সেই দেখা গেছে কি আমাদের এখান থেকে যে কোনো ভিজিটর বা যে কোনো কাস্টমার দেখা গেছে প্রোডাক্ট যদি তারা সেখান থেকে পারচেস করে তাহলে তারা 40% ডিসকাউন্টে কি করতে পারবে প্রোডাক্টগুলো তারা পারচেস করতে পারবে। এরকম একটা অফার আমরা এখান থেকে তৈরি করলাম, এরকম একটা অফার তৈরি করে আমাদের এখান থেকে আমরা কি করবো এই অফারটাকে এখান থেকে আমরা অ্যাডভার্টাইজ করবো। তাহলে সেই ক্ষেত্রে আমাদের অফারটা আমরা এখানে কি করলাম টাইটেল নাম দিলাম, দেওয়ার পর এখন কি আমরা এই অফার সম্বন্ধে এখানে আমরা একটা ডিটেলস লিখবো যে এখান থেকে আমরা যে অফার দিচ্ছি আমাদের
আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টের উপর আমরা 40% ডিসকাউন্টে যে সেল হবে, তো সেই ক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলো কেন আমরা 40% ডিসকাউন্ট দিব, তো সেটা দেওয়ার কারণ কি, কি প্রোডাক্টের আমাদের গুণগত মান কি খারাপ না গুণগত মান ভালো, মানে আমাদের ডিসকাউন্টের কারণটা কি, আমরা দেখা যাচ্ছে সেই ডিসকাউন্টের এখানে বিষয় লিখবো যে আমরা এই কারণে ডিসকাউন্ট দিচ্ছি, এবং দেখা যাচ্ছে কি ডিসকাউন্টের আপনার বিষয়গুলো প্রোডাক্টের বিষয়গুলো প্রোডাক্টের গুণগত মান ডিসকাউন্টের কারণ, মানে এই বিষয়গুলো আপনার এখান থেকে একটু তুলে ধরবেন, মানে ডিটেলসে এখানে বিষয়গুলো লিখবেন যে আপনাদেরকে এখানে যে আপনার 40% ডিসকাউন্ট যে প্রোডাক্টগুলো আপনার সেল করতেছেন সেটার কারণটা কি, সে কারণটা তুলে ধরবেন, পাশাপাশি আপনাদের প্রোডাক্টের যে গুণগত মানটা সেটা এখানে তুলে ধরবেন। তো তুলে ধরে এখানে ডিসক্রিপশন এখানে আপনার ডিটেলস লিখবেন, এখানে 250 ক্যারেক্টার মতো লিখতে পারবেন। আর যাই হোক, এটা লেখার পরে তারপর আপনাদের এই যে আপনাদের এখানে অফারটা দিবেন যে 40% ডিসকাউন্টে আপনাদের প্রোডাক্টের যে সেলের জন্য আপনারা যে অফারটা দেবেন সেই অফারটা কতদিন থাকবে, এই ইন ডেটটা আপনারা এখানে দেবেন, ইন ডেট টাইম যে আপনাদের অফারটা এতদিন থাকবে, সেই ক্ষেত্রে আপনারা এখানে যখন অফার আপনারা এখান থেকে আপনি স্টার্ট করবেন, এখান থেকে অফারে যখন আপনারা অ্যাড দিবেন, অ্যাড দেওয়ার পর থেকে আপনার কতদিন আপনাদের অফারটা থাকবে সেই ইন ডেটটা টাইমটা এখানে আপনাদের লিখতে হবে। তাহলে এখান থেকে ধরুন আপনার অফার আমরা দিলাম, এখান থেকে দিলাম যে কত দিলাম, ধরুন আপনার এখানে দিয়ে দিলাম আমরা কত, ধরুন এখন আজকে হয়েছে সেপ্টেম্বরের 10 তারিখ, আমরা দিলাম ধরে অফার দিয়ে দিলাম সেপ্টেম্বরের ধরুন 30 তারিখ পর্যন্ত দিলাম, তাহলে আমরা দিলাম সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত আমাদের অফার থাকবে, এবং কয়টা পর্যন্ত থাকবে সে টাইমটা এখানে আপনারা দিতে পারেন যে এই টাইম পর্যন্ত আপনাদের অফার থাকবে, টাইম আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন, ঘন্টা মিনিট সেকেন্ড ইচ্ছা করলে আপনারা এখান থেকে কিবোর্ড থেকে অ্যারো চিহ্ন দিয়ে আপনারা এখান থেকে এমপিএম সবই আপনারা এখান থেকে দেখাতে পারেন। তাহলে আমরা এখান থেকে কী করলাম, আমরা এখান থেকে টাইটেল তারপর আমাদের অফারের ডিটেলস লেখার পরে আমরা এখান থেকে অফারটা কয় তারিখে শেষ ডে শেষ হবে সেই অফার আমরা ইন ডেট টাইমটা দিলাম। তারপর এখানে কী আছে আমাদের অফারের রিডেম্পশন, এখানে অফারের রিডেম্পশন আমাদের এখানে কোন বিষয়টা, এখন আমাদের ভিজিটররা যে আমাদের কাস্টমাররা যে আমাদের 40% ডিসকাউন্টে যে আমাদের প্রোডাক্টটা কিনবে তারা কোন জায়গা থেকে কিনবে, আমাদের সেই আমাদের কোন জায়গা থেকে যায় আমাদের ভিজিটররা কিনবে আমাদের সেই লিঙ্কটা এখানে দিতে হবে। এই যে এখানে বলা আছে হোয়ার পিপল ক্যান রিডিম, তাহলে কোন জায়গা থেকে দেখা গেছে আমাদের ভিজিটররা আমাদের প্রোডাক্টগুলো 40% ডিসকাউন্টে কিনবে, তো সেটা কি এখান থেকে দেখা গেছে অনলাইন থেকে কিনবে, তাহলে অনলাইন অফার ইউআরএল দিতে হবে। আর আমরা স্টোর দেখাই, তাহলে আমাদের স্টোর থেকে আমাদের যে লোকাল স্টোর ফিজিক্যাল স্টোর থেকে যে আমাদের ভিজিটররা আমাদের কি 40% ডিসকাউন্টে আমাদের প্রোডাক্টটা কিনতে পারবে। আর যদি আমরা এখানে বদ দিই, তাহলে আমরা এখান থেকে বদ দিয়ে দেখা গেছে আমরা এখানে ইউআরএল দিয়ে দিলে সেই ইউআরএলকে দেখা গেছে কি ইউআরএল থেকে ভিজিটররা কী করবে আমাদের ওই ওয়েবসাইটে ঢুকে কী করবে সেখান থেকে তারা প্রোডাক্ট পারচেস করার জন্য অর্ডার করতে পারবে, তো সেই বিষয়টা করতে পারে। তাহলে আমরা এখান থেকে আমাদের কি করি আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিয়ে দিই, তাহলে এখানে কি করব আমার ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিলাম, তাহলে এখান থেকে ধরেন যে কি আপনার ইচ্ছা করলে আপনার ডিরেক্টলি আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, অথবা ধরেন আপনার যদি ল্যান্ডিং পেজ থাকে, যেমন আমার এই যে সব নামে এখানে যে ল্যান্ডিং পেজটা আছে প্রোডাক্টের, তাহলে এখান থেকে ধরুন আমি ইচ্ছা করলে কী করতে পারি আমার এই যেই পেজ থেকে আমি কী করবো এখান থেকে যেই পেজ থেকে প্রোডাক্টগুলো আমি এখান থেকে 40% ডিসকাউন্ট দেবো ইচ্ছা করলে সেই ল্যান্ডিং পেজে দেখাতে পারি, অথবা ধরুন আমি যে সরাসরি আমার ওয়েবসাইট লিঙ্কটা দেখাতে পারি। তখন এখান থেকে কী করি আমি আমার ল্যান্ডিং পেজটা দিয়ে দিলাম, এই যে শপের যে ল্যান্ডিং পেজ আছে এখানে যে প্রোডাক্টগুলো আছে এই সমস্ত প্রোডাক্টগুলো আমি 40% ডিসকাউন্টে সেল করবো। তাহলে আমি এখান থেকে ল্যান্ডিং পেজটা কপি করলাম, কপি করার পরে আমি আমার এখানে ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিলাম, অথবা ইচ্ছা করলে আপনারা কী করতে পারেন আপনারা এখান থেকে ল্যান্ডিং পেজ না দিয়ে ইচ্ছা করলে কি আপনাদের টোটাল ওয়েবসাইট লিঙ্কটা ধরুন দিতে পারেন। তাহলে আমি এখানে ল্যান্ডিং পেজ বাদ দিয়ে আমার এখানে টোটাল ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিলাম, যে এখান থেকে ধরুন যে এই যে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা আমি এখানে ধরুন দিয়ে দিলাম, অথবা আপনার চাইলে ল্যান্ডিং পেজ দিতে পারেন। বাস এখান থেকে ইউআরএল দেওয়ার পরে তারপরে আমাদের এখানে কোন বিষয় আমরা এখন নিজ দিকে আসি, তারপর আছে এখানে টাইপ অফ প্রোমো কোড, তারপর এখান থেকে আপনি প্রোমো কোডের যে আপনার কাছে যদি কোনো প্রোমো কোড মানে কোনো কুপনের বিষয় থাকে তাহলে সেই ইচ্ছা করলে আপনি এখানে দিতে পারেন। তাহলে এখান থেকে আপনার যদি কুপন আপনার কুপন বা প্রোমো কোড না থাকে তাহলে আপনার নো কোড, যদি আপনার থাকে তাহলে সেক্ষেত্রে 1 কোড থাকলে আপনি এখানে আছে অনলাইন প্রোমো কোড, দেখা গেছে আপনার কোনো প্রোমো কোড থাকলে সেটা আপনি এখানে এই প্রোমো কোড নাম্বারটা এখানে দিতে পারেন। তারপর এখান থেকে ইউনিক কি ইউনিক কোড, ইউনিক কোড থেকে আপনারা কী করতে পারেন আপনারা এখান থেকে ডাউনলোড সিএসবি টেমপ্লেট, আপনাদের যে আপলোড ইউনিক কোড আপনার ইউনিক কোডের বিষয়গুলো যদি থাকে তাহলে সেটা আপনার যদি সিএসবি ফরম্যাটে যদি আপনাদের এক্সেলে কী করা থাকে সেটা সেভ করা থাকে তাহলে সেই ফাইলটা ইচ্ছা করলে আপনারা এখান থেকে কী করতে পারেন আপনারা আপলোড করতে পারেন, তাহলে সেটা আপনারা এখান থেকে কি আপলোড করে দেখাতে পারেন। তো বিষয়টা কীরকম, এই যে ডাউনলোড সিএসবি ফরম্যাট আপনি এটা ডাউনলোড করলে যেমন ডাউনলোড করি আপনারা ধরো এটা ডাউনলোড করলে আপনারা এখান থেকে বিষয়টা দেখতে পারবেন, এই যে এখান থেকে ডাউনলোড হয়ে গেছে আমরা ফাইলটা ওপেন করি আমাদের এক্সেলের ফাইলটা ওপেন করি দেখি আমাদের বিষয়টা কি, এই যে ধরুন আপনার এখান থেকে বিষয়টা, তাহলে এখান থেকে আপনাদের এখানে ডাউনলোড করে বিষয়টা এই যে কীরকম বিষয়টা এই যেরকম এখানে দেখাইতেছে, তো এরকমভাবে বিষয়টা ধরুন যে আপনারা তৈরি করে ইচ্ছা করলে আপনারা কী করতে পারেন আপনাদের ইচ্ছা করলে এখান থেকে আপনার আপলোড সিএসবি আপনাদের যে এক্সেলের ফাইলটা সেটা আপনি ইচ্ছা করলে এখান থেকে আপলোড করতে পারেন এই ইউনিক কোড হিসেবে। তো এই বিষয়টা এখানে বলছে
যাই হোক আপনার ধরুন এই যে টাইপের প্রোমো কোড এরকম বিষয় যদি আপনার থাকে তা সেই ক্ষেত্রে আপনাকে এই বিষয়গুলো দেখাই দেবেন, না থাকলে নো কোড দেখাই দেবেন। এটা হচ্ছে আপনার এই বিষয়টা, প্রোমো কোডের বিষয়টা। তারপর দেখা আছে টোটাল অফার অ্যাভেলেবল, আপনার এখান থেকে দেখা আছে টোটাল অফার কত, তো সেই এখানে আপনি ইচ্ছা করলে সেই নাম্বারটা এখানে দিতে পারেন, আপনাদের টোটাল আপনারা কতগুলো অফার দেবেন সেই বিষয়টা চাইলে আপনার এখানে উল্লেখ করে দিতে পারেন। তারপরে এখানে দেখা গেছে কি আপনার নিচে আসেন, তারপর অ্যাডভান্স অপশন, তো অ্যাডভান্স অপশন থেকে এখানে কি বিষয় দেওয়া আছে দেখা গেছে, এখান থেকে আপনি যদি মনে করেন এখান থেকে হাইড করে রাখবেন যে কোন বিষয় যে শেয়ার অপশন অন ইউর অফার, তারপরে পিপল ক্যান স্টিল কপি অ্যান্ড পেস্ট এ লিঙ্ক টু ইউর অফার অ্যান্ড ট্যাগ ফ্রেন্ডস ইন দ্য কমেন্টস। এটা এটা কি বলছে এখানে, আপনারা যদি ধরেন যে এখন আপনি এটা হাইড করে রাখেন, এই হাইড করে রাখলে ধরুন আপনাদের এই যেখান থেকে কিন্তু অফার অপশনটা কিন্তু হাইড হয়ে যায়, হাইড হয়ে যায়, তাহলে আপনার এখান থেকে যদি হাইড করে রাখেন তাহলে আপনার কাস্টমার আর ভিজিটররা কি করতে পারবে না, দেখা গেছে আপনার অফারটা তারা এই যে শেয়ার করতে পারবে না, এটা হাইড করে দিলে আপনার কাস্টমাররা কি করতে পারবে না, আপনার অফারটা শেয়ার করতে পারবে না। পাশাপাশি দেখা গেছে আপনার অফারের যে লিঙ্কটা আছে তার লিঙ্কটা কপি করে দেখা গেছে কি আপনার ওই লিঙ্কটা দেখা গেছে তারা কমেন্টের ভিতরে মানে দেখা গেছে তারা পেস্ট করতে পারবে না, পাশাপাশি দেখা গেছে তারা কোনো ট্যাগ করতে পারবে না, মানে এই বিষয়গুলো এখানে বলছে যদি আপনি এটা হাইড করে রাখেন সেক্ষেত্রে এই কাজটা হবে, আর যদি আপনারা হাইট না করেন তাহলে আপনার ভিজিটর এই কাজটা করতে পারবে, এই সে বিষয়টা। তারপরে এখানে টার্মস অফ কন্ডিশনের ভিতরে আপনাদের অফারের যে দেখা গেছে যে এখানে যে বিষয়টা দিচ্ছেন সেটার বিষয়ে যদি আপনার কোনো টার্মস কন্ডিশন থাকে তাহলে সেই বিষয়টা আপনি ইচ্ছা করলে এখানে আপনি লিখে দিতে পারেন, এই বিষয়টা বলছে। তারপরে অনলি অ্যাকসেপ্ট দিস অফার এট সার্টেন লোকেশন, তাহলে কি অনলি অ্যাকসেপ্ট লোকেশন অফার এট দি সার্টেন লোকেশন, তো সেটা যদি এরকম থাকে তাহলে আপনি টিক মার দিয়ে দিতে পারেন। এই হচ্ছে আমাদের এখানকার বিষয়গুলো। এখন আমরা এখানে যে বিষয়গুলো এখানে সেট করব, আমরা এখানে যেভাবে বিষয়গুলো সেট করব আমাদের এখানে প্রিভিউতে বিষয়টা এভাবে দেখাবে, তাহলে এখান থেকে ডিটেলস পেজ আমরা যেভাবে সেট করছি আমাদের ডিটেল পেজটা এই যে এরকম এখানে শো করতেছে। এখানে আমাদের ভিজিটররা যখন দেখবে, কাস্টমার আমাদের যখন দেখবে আমাদের এই অ্যাডটাকে দেখবে, আমাদের অফার অ্যাডটা যখন দেখবে তখন তারা এখানে এইভাবে বিষয়গুলো এখানে শো করবে, এই যেভাবে বিষয়গুলো। তারপরে ধরুন যে এইভাবে শো করার পর আপনার নোটিফিকেশন গেলে এই যে নোটিফিকেশনের বিষয়টা এরকম, ইমেলে গেলে আপনাদের দেখা গেছে এই বিষয়টা এরকম দেখাবে, মানে দেখা গেছে এখান থেকে আপনারা প্রিভিউতে বিষয়গুলো দেখবেন। বাস দেখার পরে লাস্টে আমাদের এখানে টোটাল বিষয়টা আমরা চেক দেবো ওকে আছে কিনা, ওকে হলে এখান থেকে কী করবো আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করলে আমাদের একটা এখান থেকে অফার অ্যাড তৈরি হয়ে যাবে। তাহলে আমরা ক্রিয়েটে ক্লিক করলাম, বাস ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদেরকে একটা অফার তৈরি হয়ে গেল, আমাদের 40% ডিসকাউন্ট ফর সেল অল প্রোডাক্ট, এখান থেকে আমরা একটা আমরা অফার তৈরি করলাম আমাদের বিজনেসের জন্য। তো সেই ক্ষেত্রে এখানে অফার তৈরি করার পর আপনি ইচ্ছা করলে এডিটে গিয়ে ইচ্ছা করলে আপনার অফারটা আপনি এডিটে করতে পারবেন। বাস এখান থেকে আমাদের অফারটা তৈরি হয়ে যাওয়ার পরে বাস এখানে আমাদের পরবর্তী কাজ, এখান থেকে আমাদের বাজেট শিডিউল এই বিষয়গুলো করবেন, করার পর এখান থেকে অডিয়েন্স এই বিষয়গুলো সেট করবেন, তারপর আপনাদের এখান থেকে আপনাদের প্লেসমেন্ট দেখা গেছে এই বিষয়গুলো সেট করার পরে এখন আমরা চলে যাই, আমরা যখন অফারটা তৈরি করলাম আমাদের এই অফারটা আমরা কি করব, এখানে এখান থেকে আমরা অ্যাড তৈরি করে কি করব আমাদের এই অফারটা আমরা এখান থেকে কি করব অ্যাডভার্টাইজ করব। তাহলে অফার তৈরি করার পরে এখন আমরা চলে যাব আমাদের অ্যাড সেকশনে, তো অ্যাড সেকশনে যাওয়ার পর আমাদের অ্যাডের নেম, তারপর আমরা কোন পেজ থেকে অফার ই করছি আমাদের সেই পেজটাই যে ডিজিটাল ক্যামেরা অনলাইন আমাদের পেজটা চলে আসছে। এখন আমরা কি করব এখান থেকে আমাদের অ্যাডের ফরম্যাট থেকে আমরা অ্যাডের ফরম্যাটটা দেখাই দিব, তারপর এখান থেকে আমরা কাজটা করব কি, এখান থেকে আমাদের এই যে অ্যাড ক্রিয়েটিভ থেকে আমরা এখান থেকে একটা ইমেজ বা ভিডিও আমরা অথবা একটা ইমেজ ভিডিও তৈরি করে আমরা ইচ্ছা করলে এখান দেখাতে পারি। তাহলে এখান থেকে ধরুন আমরা জাস্ট একটা ইমেজ দেখাই দিলাম, অ্যাড ইমেজে গেলাম, এখান থেকে জাস্ট ধরুন আমরা যখন একটা ইমেজ দেখাই দিই ধরুন এটাই দেখাই দিলাম, আমরা পরে নেক্সটে যাই, নেক্সটে যাওয়ার পর ডানে ক্লিক করলাম, তাহলে এখানে ধরুন যে কি আমাদের ইমেজটা এখানে চলে আসছে। তাহলে ইমেজটা চলে আসার পরে এখন ধরুন যে কি আমাদের এই যে এখানে আমরা যে অফারটা তৈরি করলাম আমাদের সেই অফারের কিন্তু এখানে এই যে বিষয়গুলো এখানে চলে আসছে, এই যে গেট অফার, তাহলে অফারের জন্য আমাদের যে অ্যাকশন বাটনটা তৈরি হয়, আমাদের অফারের জন্য যে অ্যাকশন বাটনটা তৈরি হয় সেই অ্যাকশন বাটনটা কি গেট অফার। তাহলে অফার থেকে বাই ডিফল্ট এখানে ফেসবুক করে কি আমরা কোনো অফার তৈরি করলে সেটার জন্য ডিফল্ট বাটন হিসেবে কি চলে আসে গেট অফার বাটন, মানে এখন আমাদের ভিজিটররা কি করবে এই গেট অফার বাটনে ক্লিক করার পরে তারা কোথায় ঢুকবে, আমরা যে কি করছি এই যে ওয়েবসাইটের ইউআরএল লিঙ্কটা দিছি, আমাদের অফারের ভিতরে যখন আমরা অফার তৈরি করি তখন আমরা কি করছি আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিছি, তাহলে আমাদের ভিজিটররা কি করবে এই যে আমাদের এই এই গেট অফার বাটনে যখন ক্লিক করবে তারা আমাদের ওয়েবসাইটে ঢুকবে, ওয়েবসাইটে ঢুকে সেখান থেকে তারা কি করতে পারে 40% ডিসকাউন্টে তারা তাদের পছন্দনীয় যে কোনো প্রোডাক্টের তারা কি করতে পারবে এখান থেকে অর্ডার করতে পারবে, তো সেই বিষয়টা করতে পারবে। আর আমাদের যে ওয়েবসাইটটা দিয়েছে আমাদের সেই ওয়েবসাইটটা এই যে ওয়েবসাইট ইউআরএল এ এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু চলে আসছে, আমরা যে আমাদের অফারের ভিতরে ওয়েবসাইট লিঙ্ক দিয়েছি সেই ওয়েবসাইট লিঙ্কটা এই যে এখানে চলে আসছে, তা চলে আসছে। তারপরে ধরুন এখান থেকে আপনারা ইচ্ছা করলে এই যে প্রাইমারি টেক্সট আপনার ইচ্ছা করলে এখানে নিজের মতো করে সুন্দরভাবে কি করতে পারেন, আপনাদের এই অফারটা তৈরি করলেন, অফার একটা তৈরি করলে আপনাদের সেই অফারটা এখানে বিষয়ে আপনারা ধরুন সুন্দরভাবে এখানে আপনি লিখতে পারেন।
আপনাদের অফার লেটার বিষয়গুলো আপনারা এখান থেকে সুন্দরভাবে আপনারা এখানে বিষয়গুলো লিখবেন যে আপনাদের অফার লেটার বিষয়টাকে সেই বিষয় এখানে আপনাদের লিখবেন। বাস লেখার পরে এখানে ধরেন যে কি আমাদের তো এই বিষয়গুলো এখানে দেখানো হয়ে গেল, আমরা কি করলাম এখান থেকে একটা ইমেজ বা একটা ভিডিও আপনারা এখানে দেখাই দিবেন, তারপরে প্রাইমারি টেক্সট, তারপরে তো ওয়েবসাইট তো আমরা অলরেডি আগে দেখাইছি অফার তৈরি করার সময়। তারপরে এখানে আমাদের নিজে দেখে আসার পরে আপনাদের যদি ট্র্যাকিং কোনো বিষয় দেখাতে চান তাহলে ট্র্যাকিং এর বিষয়গুলো মানে দেখা গেছে আপনাদের ওয়েবসাইট যদি পিক্সেল সেট আপ করে থাকে তো সেক্ষেত্রে আপনাদের ভিজিটর দেখা গেছে কি আপনাদের এখানে অফারে যখন আপনাদের ওয়েবসাইট ঢুকার পরে আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করবে সেখান থেকে দেখা গেছে, অথবা দেখা গেছে আপনাদের প্রোডাক্টগুলো দেখবে মানে দেখা গেছে অফার দেওয়ার পরে কাস্টমার আপনাদের ওয়েবসাইট ঢুকার পরে দেখা গেছে কি তারা কোন কোন অ্যাকশন করতেছে, মানে দেখা গেছে তারা কোন কোন পারচেস করতেছে, অ্যাড টু কার্ট করতেছে না আপনাদের ভিউ করতেছে, কোন কোন অ্যাকশন করতেছে আপনাদের কাস্টমারের, ওই অ্যাকশনগুলোকে আপনারা ইচ্ছা করে ট্র্যাকিং করতে পারবেন। ট্র্যাকিং করে দেখা গেছে ইচ্ছা করলে আপনার পরবর্তী এখন আবার রিটার্গেটিং ক্যাম্পেইন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ট্র্যাকিং অপশন থাকলে আপনাদের ওয়েবসাইটে ঢুকার পরে আপনাদের অফার নেওয়ার সময় দেখা গেছে আপনার ভিজিটররা কোন কোন ধরনের অ্যাকশন রিয়াকশন করতেছে সেই বিষয়গুলো ইচ্ছাগুলো আপনারা কি করতে পারেন, এই ট্র্যাকিং অপশন দেখা দিয়ে ইচ্ছাগুলো আপনার ট্র্যাকিং করতে পারেন, আপনাদের এই অফার অ্যাড থেকে বিষয়গুলো দেখাতে পারেন। আর যাই হোক, এই হচ্ছে আমাদের এখনকার বিষয়গুলো যেগুলো আমরা বললাম কি এখান থেকে যে আমাদের অফারের বিষয়টা। তাহলে আমরা কি করলাম, প্রথমে এখান থেকে আমাদের একটা অফার আমরা তৈরি করলাম আমাদের এখানে ওয়েবসাইট দেখানোর পরে আমাদের ট্রাফিক ক্যাম্পেইন থেকে। তারপরে এখান থেকে আমরা কি করলাম, আমরা আমাদের ফেসবুকের বিজনেস পেজ আমরা যেই পেজ থেকে অফারটা তৈরি করবো সেই পেজটা দেখানোর পরে আমরা এখান থেকে একটা অফার তৈরি করছি। তারপরে এদিকে আমাদের বাজার শিডিউল অডিয়েন্স এই বিষয়গুলো দেখানোর পরে আমরা কোথায় চলে আসছি আমাদের অ্যাডে। তো অ্যাড আসার পরে এখান থেকে আমাদের এখান থেকে অ্যাডের নেম, তারপর আমাদের পেজটা তো অটোমেটিক চলে আসছে। তারপর আমাদের অ্যাড সেট থেকে আমরা সিঙ্গেল ইমেজ অথবা আপনি ক্যারোসেল দেখাতে পারেন, আমরা সিঙ্গেল ইমেজ একটা দেখাই দিলাম অথবা ভিডিও দেখাতে পারেন। তাহলে আমরা সিঙ্গেল ইমেজ হিসেবে একটা ইমেজ দেখানোর পরে তারপর এখান থেকে আমরা এখান থেকে প্রাইমারি টেক্সট, তারপর আমাদের অটোমেটিক্যালি যেহেতু আমাদের আগে আমরা অফার তৈরি করার সময় ওয়েবসাইট দেখাতেছি তাহলে ওয়েবসাইটের লিঙ্কটা আমরা অটোমেটিক চলে আসছে এখানে। তাহলে প্রাইমারি টেক্সট দেখানোর পরে ইচ্ছা করলে আপনাদের ট্র্যাকিং এর অপশন দেখাই দেন, তাহলে ট্র্যাকিং এর অপশন দেখাই দিলে আপনাদের ট্র্যাকিং এর কাজটাও আপনাদের এখান থেকে কাজ করবে। তাহলে এখান থেকে এই বিষয়গুলো দেখানোর পরে আপনারা এখান থেকে যে আপনার অফারের অ্যাডটা তৈরি করছেন সেই অফারের বিষয়টা আপনার এখানে শো করবে। তো শো করলে এখানে এই যে আপনাদের অফারের বাটন, তারপরে এই যে আপনাদের কি করছেন এই যে ওয়েবসাইটের যে লিঙ্ক দিচ্ছেন এই যে ওয়েবসাইটের লিঙ্কটা, তারপরে আপনারা এখানে যে আপনারা কি লিখছেন এখানে যে প্রাইমারি টেক্সট লিখছেন মানে সমস্ত বিষয়গুলো এখানে আপনাদের অ্যাডের ভিতরে শো করবে। শো করার পরে যখন আপনারা কি করবেন এখান থেকে আপনাদের একটা আপনারা এখানে পাবলিশ করবেন, পাবলিশ করলে ফেসবুক করবে কি আপনাদের একটা রিভিউ রেখা যখন একটা আপনাদের রান করে দেবে, অ্যাপ্রুভ করলে একটা যখন রান হয়ে যাবে তখন আপনারা এখান থেকে আপনার যেই ধরনের অডিয়েন্স সেট করছেন ওই ধরনের অডিয়েন্সের কাছে কি হবে আপনার এই অফারের অ্যাডটা ওদের কাছে চলে যাবে। তখন তারা এইভাবে আপনাদের অ্যাডটাকে দেখতে পারবে, দেখার পরে তারা কি করবে এখান থেকে আপনার এই প্রাইমারি টেক্সট এই লেখাগুলো পড়বে, আপনার অ্যাডটাকে দেখবে, তারপরে তাদের ভালো লাগলে তারা এখানে গেট অফারে ক্লিক করে কি করবে তারা আপনাদের ওই ওয়েবসাইটে ঢুকে আপনাদের এখান থেকে কি করবে আপনাদের প্রোডাক্টগুলো তারা 40% ডিসকাউন্টে মানে কেনার জন্য তারা কি করবে অর্ডার করবে। এই হচ্ছে আমাদের এখানকার টোটাল বিষয়গুলো আমাদের আজকের ভিডিওর। ডিয়ার ফ্রেন্ডস, আমার আজকের এই হাউ টু সেট আপ ফেসবুক অফার অ্যাডস ইন অ্যাডভান্স ফেসবুক অ্যাডস ম্যানেজার বাংলা টিউটোরিয়াল, এই ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে আপনারা কিছু শিখে থাকেন বা উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই জে কে আপডেট টেকনো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। থ্যাংকস এভরিবডি।